তোমরা সবাই কেমন আছো? আমি ইন্টি আর আজকের নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমরা এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে। এখন ওই দুপুর 1:30 মতো বাজে আর কি। আসলে আমরা আর যাচ্ছি দুর্গাপুর। এখান থেকে বাসও যায়, কিন্তু আমরা বর্ধমান থেকে ট্রেনে করেই যাব, কারণ লোকাল ট্রেনের একটা আলাদাই ব্যাপার, আর বহু বছর চাপিনি। তো এখন দেখতেই পাচ্ছ আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এবার যাই, তারপর তোমাদের সব বলছি যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমরা যাচ্ছি সৌমেনদা আর রুমিদির বাড়ি। ওরা দুর্গাপুরে রয়েছে এখন, আর সৌমেনদা মনোজের সাথে জাপানে একসাথে থাকতো আর কি। তো সেই সূত্রেই ওদের সাথে আলাপ। আর তোমরা তো জানোই যে আমরা কিছুদিন পরই ফ্রান্স চলে যাচ্ছি, তো ভাবলাম যাওয়ার আগে একবার দেখা করে আসি। বর্ধমান থেকে আমরা বাসে দুর্গাপুরও যেতে পারতাম, কিন্তু লোকাল ট্রেনে অনেক দিন চাপিনি, মানে খুবই কম চেপেছি আমি এমনিতেও। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ট্রেনে করেই যাওয়া যাক। তো আমরা চলে এসেছি স্টেশনে। আমাদের এই ট্রেনটায় যাওয়ার কথা ছিল, এটা একটা এক্সপ্রেস ট্রেন, কিন্তু এত ভিড় যে আমরা কিছুতেই উঠতে পারছিলাম না এর মধ্যে। তো মনোজ বলল এটা আর উঠে লাভ নেই, আমরা একটা লোকাল ট্রেনেই চলে যাই। ও এখন সার্চ করছে কি লোকাল ট্রেন আছে, কটা সময় আছে। তো আমরা ফাইনালি লোকাল ট্রেনেই যাচ্ছি আর কি। তো আমাদের ট্রেনটা চলে এসছে, এটা বেশ ফাঁকা ফাঁকা। তো চলো উঠে পড়ি এটাতে। তো আমরা ট্রেনে উঠে গেছি, আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বসার জায়গাও পেয়ে গেছি। খুব ভালো একটা ফিলিং হচ্ছে আর কি ট্রেনে উঠে। তো এই জার্নিটা আমার সত্যিই খুব মনে থাকবে আর কি, অনেক দিন বাদ এরকম লোকাল ট্রেনে উঠলাম। আর সব থেকে মজা লাগছিল যখন ট্রেনের মধ্যে এই বাদাম ভাজা, মটর ভাজা, গুড়পাটালি, রং বেরঙের চকলেটগুলো দেখতে পেলাম। এটা দেখতে পেয়ে তো আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। আসলে এগুলো তো আমাদের ছোটোবেলাকার ইমোশন। এখন ওই 5:30 মতো বাজে, আর আমরা দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। এই ঢুকছে দুর্গাপুর স্টেশনে ট্রেনটা। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম, এখন দুর্গাপুর পৌঁছে গেছি আমরা। তো চলো এবার বেরিয়ে যাই এখান থেকে। অ্যাকচুয়ালি সৌমেনদা আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে এখান থেকে আমাদের ওদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখন অটোতে উঠে গেছি। এখান থেকে মোটামুটি 15 মিনিট মতো লাগবে আর কি ওদের বাড়ি যেতে। তো চলো একবারে ওদের বাড়ি গিয়েই আবার আমি ব্লগটা কন্টিনিউ করছি। স্টেশন থেকে সৌমেনদার বাড়ি আসার রাস্তাটাও কিন্তু ছিল খুবই সুন্দর। দুর্গাপুর অ্যাকচুয়ালি খুব ক্লিন সিটি। আমরা অটো থেকে নেমে গেছি, এবার বাড়িতে ঢুকছি আর কি। তো চলো তোমাদের সাথে আলাপ করিয়ে দিই ওদের। এই যে রুমি বৌদি, মোটামুটি 2 বছর পর আবার আমাদের দেখা হলো অ্যাকচুয়ালি। আর এই যে এদিকে দুজন রয়েছে, এটা হচ্ছে মনোজ আর সৌমেনদা। এখন এখানে বসে বসে আড্ডা মারার প্ল্যান চলছে অ্যাকচুয়ালি। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি রুমি বৌদি আমাদের জন্য কী কী রান্না করছে। এদিকে তো চিকেন হচ্ছে, প্রায় হয়েই এসছে। আর আরেকদিকে হচ্ছে বাসন্তী পোলাও, যেটা রুমি বৌদি বানাচ্ছে মেনলি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ দুজন একদম বিছানা টিছানা করে শুয়ে পড়েছে আর কি, গল্পও শুরু হয়ে গেছে। এখন প্রায় রাত 10টা মতো বেজে গেছে, আমরা অনেকক্ষণ ধরে আড্ডা মারছিলাম। তো এবার খেয়ে নিতে হবে অ্যাকচুয়ালি। তো আমাদের দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে, চিকেন আছে আর রয়েছে স্যালাড। তো এবার আমরা সবাই মিলে ডিনার করে নেব। আর এখন তোমরা দেখতে পাচ্ছ সৌমেনদা একটু গৃহকর্মে হাত লাগিয়েছেন। তো আমাদের ডিনার কমপ্লিট। এবার আমরা সারা রাত সিনেমা দেখার প্ল্যান করেছি। খুব ভালো একটা বিছানা করা হয়েছে, যার ঘুম পাবে সে ঘুমিয়েও পড়তে পারে। তো তোমরা জানাতে ভুলো না কেমন লাগলো আজকের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকমই আরও ব্লগ ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো ইন্টি মনোজ ব্লগস।